আপনার নামটা একটু বলেন। মোহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহ না? আমার নাম হচ্ছে মোহাম্মদ রানা হামিদ। আমি কুমিল্লা রিজনাল অফিসের সার্ভিস ইঞ্জিনিয়ার। আমাদের ভাইকে আমরা 241 ডায়না ট্রাক ডেলিভারি দিয়েছি। আব্দুল্লাহ ভাই এই গাড়িটা পরিচালনা করবে। গাড়িটা কিন্তু নতুন, উনি অলরেডি 2-4 দিন গাড়ি চালাইছে অবশ্য। এখন আমরা তার ফিডব্যাক নিচ্ছি যে ইনি গাড়িটা নিয়ে কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো ভাই আপনি এর আগে কী কী গাড়ি চালাচ্ছেন? 45 চালাইছি, 241 চালাইছি, তারপরে সোনালিকা চালাইছি, মাহিন্দ্রা চালাইছি। তাহলে ভাই যাক, আলহামদুলিল্লাহ সব মডেল গাড়ি চালায় ভাই অভ্যস্ত। তো এটা কিন্তু আপনি তো এর আগে চালাইছেন যে গাড়িগুলো, ওগুলো যে রকম হচ্ছে বিভিন্ন মডেল চালাইছেন, জি, তাহলে তো আপনার জন্য ভালো। এটা কিন্তু একটা নতুন মডেল, যাক আপনার কাছে একটা ভালো গাড়ি গেছে। আপনি যেহেতু বিভিন্ন মডেল চালাইছেন, বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স পাইছেন। জি। তো এটাও কিন্তু হচ্ছে আমাদের 241 ডায়না ট্রাক। এটা কিন্তু আমাদের হচ্ছে সব গাড়ি থেকে আলাদা, একবারে আপডেট একটা প্রোডাক্ট, এবং এর প্রযুক্তিও অন্য কোম্পানি বা বাংলাদেশের কোথাও এরকম প্রযুক্তির গাড়ি এরা কেউ নিয়ে আসেনি, যেটা আমাদের জি মেটাল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে 241 ডায়না ট্রাকে যে প্রযুক্তিটা আছে, যা অন্য কোনো ব্র্যান্ডের নেই। তো আপনি আদার্স গাড়ি যে চালাইছেন, আপনি এখন এটা চালাচ্ছেন, আপনার কাছে কি মনে হয় যে আপনি আগে যে গাড়িগুলো চালাচ্ছেন ওই গাড়ি কীরকম, এই গাড়িটা কীরকম মনে হচ্ছে? আগে চালাইছি 45, 241 আপনার নিচা গাড়ি, ওগুলো হচ্ছে নিচা, আর এইটা হচ্ছে আপনার ওটা। আচ্ছা আচ্ছা। চালায় অবশ্য আরাম পাওয়া যায়, তারপরে ব্যারেক দিক দিয়েও সুবিধা, তারপরে পিছনে যে ব্যাগ দিক দিয়েও ভালো, তারপরে গিয়ার হালাই তো অনেক সুবিধা। সামনে তো এটা তো আছে সব দিক দিয়ে মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন। ভালো। এটা কিন্তু আমাদের হচ্ছে গাড়িতে আছে, আমি একটু সবাইকে ক্লিয়ার করে দেই। এই গাড়িতে কিন্তু আমাদের গিয়ার আছে 24টা। আপনি একটু ভাই আগে আসেন, ভাই আপনি দাঁড়ান, একটু আগে আসেন এদিকে। 24টা গিয়ার বলতে কি দেখেন, এটা ফাংশনটা আলাদা। এই যে দেখেন হচ্ছে এখানে হচ্ছে একটা গিয়ার, বড় একটা গিয়ার, এই পাশেও একটা গিয়ার, এই যে সামনে একটা গিয়ার, এরপর আছে আপনার এই যে একটা হাইলো গিয়ার। এই সবগুলো গিয়ার ফাংশন মিলে কিন্তু গাড়ির হচ্ছে 24টা গিয়ার। তো আমাদের ভাই বললো যে গাড়ি চালায়া তিনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো আপনি যে গাড়ি চালাচ্ছেন এটা এর আগে তো অন্য গাড়ি চালাচ্ছেন, অন্য গাড়ি আপনার হচ্ছে রোডে দৌড়, তারপর ডাইভেশন, তারপরে যে আপনি যে লোড নিচ্ছেন, আবার হচ্ছে গাড়ি আনলোড করতেছেন। তো এটা আর ওই গাড়ির ভেতরে আপনি ওইগুলো গাড়ির ভেতরে কীরকম ডিফারেন্স অনেক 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 মানে আপনার কাছে কি মনে হয় ওই গাড়িগুলোই ভালো না হচ্ছে এটা বেস্ট? ওগুলার থেকে আপনি কিন্তু ভাই আমরা কোম্পানির লোক বলে আপনি হচ্ছে আমাদেরকে মন রক্ষা করার জন্য কথা বলবেন না, কারণ এই কথাগুলো কিন্তু আরো অনেকে দেখবে, ঠিক আছে? আপনি স্বাধীন ভাই বলতে পারেন, যদি মনে করেন যে না আমার কোনো এই গাড়িতে প্রবলেম সেটা বলতে পারেন। আগেও চালাইছি, আগেগুলোর থেকে এটা অনেক চালায় মজা পাওয়া যায়, কিন্তু দৌড় দিকটাও বেশি, অনেক ডাইভেশন, এবারে বাইরে অনেক সুযোগ সুবিধা। যাক, তাহলে আপনি হচ্ছে সন্তুষ্ট। হ্যাঁ দর্শক, আমরা ভাইয়ের সাক্ষাৎকার নেওয়ার একটা উদ্দেশ্য হলো যে আপনারা যারা গাড়ি কিনবেন তারা তো কনফিউশনে থাকেন যে আমি রোডের জন্য, রোড ক্যারিংয়ের জন্য কোন গাড়িটা কিনবো। আপনাদেরকে আমরা সাজেস্ট করতে যাচ্ছি, একটু এখানে ধরেন 241 ডায়না ট্রাক। এটা হচ্ছে আমাদের নতুন প্রযুক্তির গাড়ি। গাড়িটার হর্স পাওয়ার হচ্ছে 42, এবং এটার কিন্তু ট্যাঙ্কির তেলের ক্যাপাসিটিও ভালো, তেলের ক্যাপাসিটি আছে 55, এবং ইঞ্জিন অয়েল যেটা ধরে সেটা 7.5 লিটার, এবং গিয়ার অয়েল ধরে হচ্ছে 28 লিটার। তো এটা সব দিক দিয়ে মেনটেনেন্স খরচ আপনার লাগালের মধ্যে থাকবে, সব দিক দিয়ে আপনি সেফ পাবেন, প্লাস চালায়া খুব মজা পাবেন। এটা কিন্তু গাড়িটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স উঁচু আছে, যে কারণে আমাদের ড্রাইভার ভাই চালায়া খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে দেখেন যে ড্রাইভার যেখানে বসে, এই প্ল্যাটফর্মটা দেখেন আপনি এখানে দেখেন, এখানে পা রেখে এই প্ল্যাটফর্মে উঠবে। তারপরে এখানে বসার পরে যখন ভাই গাড়িটা চালাবে, সে কিন্তু সামনে যেরকম সব দেখতে পাচ্ছে, সেম পিছন দিকেও সব দেখতে পাচ্ছে। তার মানে কি হলো, যখন ভাই গাড়িটা নিয়ে রোডে চলাচল করবে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা থাকতেছে না। আপনারা বিভিন্ন গাড়ি দেখেন, হয়তো বা হঠাৎ অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি আগে বিষয় হয়তো খেয়াল করতে পারেননি। প্লাস এটা কিন্তু ওয়েল ব্রেক, যেখানে ব্রেক করবেন সেখানেই গাড়িটা থেমে যাবে, এর জন্য এটারও এক্সট্রা বেনিফিট। আপনি আবার দেখেন এই গাড়িটা কিন্তু 24টা গিয়ার তো এটা এক্সেপশনাল অ্যাড করা আছে। এরপর আরেকটা প্রযুক্তি আছে, সেটা হচ্ছে এই সামনের অংশে এখানে আমাদের সিস্টেম করা আছে 100 মিলিমিটার আপনি হচ্ছে বাড়াতে পারবেন, আবার কমাতে পারবেন। এখন কিন্তু বাড়ানো নাই, এটা দেওয়ার কারণ হলো আমাদের তো আপনার যে সামনের বাম্পার যেটা আছে এটা কিন্তু খুবই স্ট্রং, এটার কারণে হচ্ছে মাথা ভাসবে না।
যদি মনে করেন যে না লোড অনেক বেশি, ডাইভেশন অনেক বিশাল, তখন মাথা একটু ভাসতেছে, সেক্ষেত্রে আপনি এটা সামনে বাড়ায় নিতে পারবেন প্রয়োজনে। সেটা আমরা ভাইকে দেখে দেওয়া আছে, ওনার লাগলে ওনারা আমাকে জানালে আমরা এটা করে দেবো। তো এই যে এক্সট্রা বেনিফিট দিয়ে এই গাড়িটা তৈরি, এটাতে আবার হচ্ছে আপনার পিডি যোগ আছে, যেটা বলা হচ্ছে প্লান্টারি ড্রাইভ, এটা ওয়েল ব্রেক, এইগুলো সবগুলো মিলে গাড়িটা একটা সুন্দর একটা গাড়ি ক্যারিংয়ের জন্য। তো আমি এই ভাইয়ের মাধ্যমে বলতে পারবো, ভাই যেহেতু পজিটিভ ফিডব্যাক দিল, আপনারা যে কেউ নিঃসন্দেহে এই গাড়িটা নিতে পারেন। ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এই বলে আমাদের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।